প্রার্থনা। নম নম লক্ষ্মী দেবী জগৎ জননী, কি দিয়ে পুজিব রাঙ্গা চরণ দুখনি। সূর্যদেব পূজা করে ইন্দ্র নামতে, ঋষি পত্নী পূজে শুভঙ্করী নামেতে। লক্ষ্মী নামে পূজা তোমা করে নারায়ণ, ষড়েশ্বরময়ী নাম শিবের ভবন। হরিপ্রিয়া নামে তোমা পূজিতে অরুন্ধতী, পদ্মহস্তা নামে পূজে করে বেদবতী। প্রজাপতি পূজে নামে গোলোক বাসিনী, বলিরাজ পূজে নামে ত্রিলোক জননী। পদ্মালয়া নামে ইন্দ্র করেন পূজন, মহালক্ষ্মী নামে পূজে দেব বলাগণ। বিমলা নামেতে পূজে দেব বিশ্বম্ভর, ব্রজেশ্বরী নামে পূজে ব্রজেশ ঈশ্বর। চিন্ময়ী নামেতে পূজে যত সিদ্ধগণ, পদ্মা নামে পূজে তমে যত ভক্তগণ। বিষ্ণুপ্রিয়া নামে রাম করেন অর্চনা, সীতা নামে সদা পূজে ইন্দ্রের ললনা। কল্যাণী নামেতে পূজে সনকাদি মুনি, ত্রিজগতে পূজে নামে জগৎ জননী। আমি অতি মূঢ়মতি না জানি ভজন, করুণা করিয়ে দাও ও রাঙাচরণ। পূর্ণ ব্রহ্মাই তুমি দারিদ্র নাশিনী, জগতের দুঃখ নাশ করো মা জননী। আবাহন স্তুতি। এসো মা কমলা লক্ষ্মী ত্রিলোক জননী, কৃপাময়ী কৃপা করো মাতা নারায়ণী। কৃষ্ণপ্রিয়া তুমি মাগো সৌভাগ্যদায়িনী, ক্ষীরাব্ধি তনয়া উমা দয়া নির্ঝরিণী। দৃক্ষা দাওয়া নল দুগ্ধ করে দিন জনে, জুড়াও মা স্নেহ ধারা সুধা বরিশনে। অগতির গতি তুমি অগতি জন, করপুটে করে মাগো তোমা অবহন। তব পদে মতি যার ধন সেই জন, পুরাও অভীষ্ট তার অভিভাজন। পুষ্পাঞ্জলি মন্ত্র। নমস্তে সর্বভূতানাং পরদাসী, হরিপ্রিয়ে য গচ্ছিতস্তপ্রসন্নানাং সা মে ধ্রিয়াৎ তদ্বচনাৎ। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর পাঁচালী ব্রত কথা। একদিন উষাকালে সহস্র লোচন, কর জোড়ে সূর্য দেবে করেন স্তবন। রক্তবর্ণ রূপে সূর্য হলেন উদিত, মহা তেজে চারিদিক হয় উদ্ভাসিত। হেন কালে দেখে ইন্দ্র হইয়া বিস্মিত, সূর্য হতে অন্য তেজ হইল প্রকাশিত। অবাক হইয়া ইন্দ্র করপুটে রয়, তেজ মধ্যে এক নারী দেখিবারে পায়। ধীরে ধীরে সেই মূর্তি প্রকাশিত হলো, ইন্দ্রের নিকটে শেষে উপনীত হলো। কিবা সে অপূর্ব নারী, নাহিক তুলনা। ইন্দ্র ভাবে কে বা ইনি কাহার ললনা। রয়েছে অপ্সরী গণ চদিকে ঘিরিয়া, কলন্তি দূর করে কেহে চামার নাড়িয়া। মুখে মৃদু মৃদু হাসি অতি শোভন, করুণা মাখানো দুটি হরিণ নয়ন। চরণে নূপুর শোভে কিবা মনোহর, কনক মুকুট শোভে মস্তক উপর। গলে গজমতি হার নয়ন রঞ্জন, শোভা পায় দিব্য দেহে নানা অভরণ। ধীরে ধীরে সেই মূর্তি হয় অগ্রসর, সম্মুখে আসিল তিনি যথা ব্রজধর। কর জোড়ে কহে ইন্দ্র বিনীত বচনে, কেবা তুমি কেন এলে কিবা প্রয়োজনে। প্রকাশ করিয়ে দেবী বলো আমারে, বাসনা হয়ে মনে সব শুনিবারে। ইন্দ্রের বচনে কহে দেবী পদ্মাসনা, শুনো ওহ দেবরাজ পুরাই কামনা। যাহা কিছু দেখিয়েছ এই বিশ্ব মাঝে, স্তম্ভর জঙ্গম আদি যেখানে যা সাজে। সকালের পূজে আমি শুনো বিবরণ, আমারে পাইতে সবে করে অঙ্কিচন। ক্ষীরোদ সাগরে জন্ম লোভিনু যখন, ক্ষীরোদ নন্দিনী নাম করিনু ধারণ। পদাবলী মোরে তুমি জানো সুরপতি, লক্ষ্মী নামে বিশ্ব মাঝে সুবিদিত অতি। কমলা আর এক না
নাম সুরব্রজধর, শ্রী নামেতে খ্যাতা আমি বিষ্ণু চরাচর, সদাচারী সত্যবাদী হয় যে জন, আমার করুণা সদা পায়ে অনুক্ষণ। দৈত্যরাজপুরে আমি এত দিন ছিনু, ত্যাগী তাদের আজি হেথায় আসিনু। তবপুরে রহিবারে মনে অভিলাষ, তাই ইন্দ্র আছি এসি তোমার সকাশ। লক্ষ্মীর বচনে ইন্দ্র কহে জোড় করে, মহানন্দে তুমি মাঙ্গো থাকো মম পুরে, কিন্তু এক বাঞ্ছা মম করহ পূরণ। দৈত্যপুরে অধিষ্ঠিতা ছিলে কি কারণ, কিবা অপরাধে পুনঃ তাদের ত্যাজিয়া আসিলে, হেথায় মাঙ্গো কহ বিস্তারিয়ে। ইন্দ্রের বচনে লক্ষ্মী প্রসন্ন হইল, একে একে সব কথা কহিতে লাগিল। শুনো শুনো দেবরাজ যে সব করেনে, ত্যাজি দৈত্যরাজপুরী এসেছি এখানে। কহিব সকাল কথা শুনো দিয়ে মন, শুনিলে এ কথা দুঃখ হয়ে বিমোচন। দৈত্যপুরী ত্যাগ কহিনী লক্ষ্মী কহে, শুনো ইন্দ্র অপূর্ণ আখ্যান। দৈত্যরাজ নানা গুণে ছিল গুণবান, অতি শুদ্ধচারী রাজা দান ধ্যানে রত। দেব দ্বিজে ভক্তি সদা পুণ্যে কার্যে রত। জিতেন্দ্রিয় প্রিয়বাদী আর সদাচারী, রাজ্যের ভিতরে তার নাহি ছিল আরি। আর কত কব তোমার সহস্র লোচন, বান্ধা ছিল তার পুরে এসব করণ। অথা পর অনাচার করে দৈত্যপতি, হিংসা আরম্ভিল সেই দেব দ্বিজপতি। নিয়তি বিধানে মনে গর্ব উপাজিল, একমাত্র লক্ষ্মী মত নিজেকে ভাবিল। শুনো ইন্দ্র অহংকারী হয় যে জন, কবু আমি তার গৃহে না করি গমন। সত্যশ্রয়ী তুমি হও বেদাজ্ঞ প্রধান, রক্ষা করো তারে তুমি অসিত্র যে জন। তোমার নিকটে আমি আসিছে কারণ, ইবে লয় চলো মরে করিব স্থাপন। এত শুনি আনন্দিত হইলে আনন্দিত সহস্র লোচন, পুনঃ পুনঃ বন্দিলেন লক্ষ্মীর চরণ। ইন্দ্র কয় দয়াময়ী করুণা করিয়া, সুরপুরে দাও মাগ তব পদ ছায়া। যথাশক্তি উপচারে করিব পূজন, স্বর্গলক্ষ্মী রূপে তোমা করিব স্থাপন। বন্ধ তো করিস নি, টাইম দেখ। যথাশক্তি উপচারে করিব পূজন, পুনঃ পুনঃ বান্ধিলে লক্ষ্মীর চরণ। ইন্দ্র কহে দয়াময়ী করুণা করিও, সুরপুরে দেও মাঙ্গ তব পদ ছায়া। যথাশক্তি উপচারে করিব পূজন, স্বর্গ লক্ষ্মী রূপে তোমা করিব স্থাপন। ইন্দ্রের বচনে লক্ষ্মী সন্তুষ্ট হইল, স্বর্গে অধিষ্ঠিতা হইতে গমন করিল। মৃত্যুলোকে চারি স্থানে লক্ষ্মীর প্রতিষ্ঠা, কিছুদিন গতকালে সহস্র লোচন। লক্ষ্মীর কহিল কিছু বিনয় বচন, শুনো মাঙ্গ লক্ষ্মী রানী মম অভিলাষ। ধরাতলে চলো মাতা করিবে বাস, লক্ষ্মী বিনা ধরাতল হয় অন্ধকার। তুমি বিনা কে গুছাবে সেই দুঃখ ভার। লক্ষ্মী কন দেবরাজ তুমি বিখচন, করেছ উত্তম যুক্তি ভাবি মনে মন। কিন্তু কোন স্থানে মরে স্থাপন করিবে, বিবরিয়ে বল কিবা অর্চনা করিবে। কহে ইন্দ্র চারি স্থানে করিব স্থাপন, বিস্তারিয়ে সব তোমা করিব নিবেদন। সর্বসাহা বসুন্ধরা খামার আধার, সেথায় প্রধান অংশ স্থাপিত তোমার। জলেতে দ্বিতীয় অংশ করিব স্থাপন, জল বিনা কোনো জীব না রহে জীবিত। সর্বদেবী দেবী রূপ হয় হুতাসন, সেথায় তৃতীয় ভাগ করিব স্থাপন। সত্যবাদী সদাচারী রহে যেই স্থানে, রহিবে চতুর্থ অংশে তব সেই খানে। চারি স্থানে
সচিপতি লক্ষ্মীরে স্থাপিল। সন্তুষ্ট হইয়ে লক্ষ্মী ইন্দ্রের বলিল, অতি বিখচন তুমি নাহিক সংশয়, যথাই স্থাপিবে মোরে রহিব নিশ্চয়। কিন্তু এক কথা বলি তব বিদ্যমান, প্রতি জীব মধ্যে আমি থাকি অধিষ্ঠন। যদি কেউ হিংসাদেশ করে পরস্পরে, নিশ্চয় করিন আমি ত্যাজীব তাহারে। মিথ্যাচারী অনাচারী যদি কেহ হয়, শাস্তি দেব তারে আমি যেন সুনিশ্চয়। অতঃপর লক্ষ্মী দেবী আনন্দ অন্তরে চারি অংশে আসিলেন অগ্নি মাঝারে। মর্ত্যবাসীর দুঃখের কারণ ও নিবারণের উপায়। চারি অংশে লক্ষ্মী দেবী আসিল ভূতলে, তবু মৃত্যুবাসীগণ দুঃখে সদা জলে। হেই তহা দেবরাজ দুঃখিত অন্তরে কর জোড়ে, জিজ্ঞাসনে দেবী কমলারে বলো মাগো কি করণে। মৃত্যুবাসীগণ কেহে সুখে থাকে, কেহে দুঃখে নিমগ্ন। বলেছিলে সর্বজীবে তুমি করো বাস, তবে কেন সর্বস্থানে না হও প্রকাশ। প্রসন্ন হইলে দেবী ইন্দ্রের বচনে, কহিলেন আঘপান্ত মধুর বচনে। শুনো বলি মোর কথা, হয়ে সচিপতি মৃত্যুবাসীগণ সবে হইছে দুর্মতি। জাগ ব্রত পূজা কেন নাহি করে, শতাৎ উন্মাদ তারা রহে অনাচরে। নারীগত নারী ধর্ম করে বর্জন, অপন সন্তানে তারা নাকারে পালন। পুরুষের ন্যায় নারী করে ব্যবহার, অনাচার করে সদা ন করে আচর। প্রাতে উঠি ছড়া ঝাট নাহি দেয় তারা, দেব দিজে ভক্তি নাই উন্মাদ তাহারা। সমীর আগ্রেতে সবে করায় ভোজন, গৃহে মাঝে মন নাহি বাহিরেতে মন। সমীর আত্মীয় গণে না করে আদর, থাকিতে বাসনা সদা হয়ে স্বতন্ত্র। এই রূপে অনাচারী হইছে সকালে, সে কারণ দুর্ভিক্ষেতে সদা তারা জলে। শুনিয়ে লক্ষ্মী বাণী কহে সচিপতি, কহমার খণ্ডিবে কিসে নরের দুর্গতি। কি উপায় মর্ত্যবাসী নর নারীগণ, লাভিবে করুণা তব করহ বর্ণন। নারদের আগমন। ইন্দ্র আর লক্ষ্মী দেবে করে আলাপন, হেন কালে এলো তথা ব্রহ্মার নন্দন। বিনা যন্ত্রে সদা করে হই গুণ গান, লক্ষ্মীর চরণে ঋষি করিল প্রণাম। নারদে দেখিয়া লক্ষ্মী আনন্দ অন্তর, কহিলেন শুভাশিয়া এসো মুনিবর। কহে ঋষি কিবা হেতু তব আগমন। বিস্তার করিয়ে কহে তাহার করণ। ঋষি কহে শুনো মাগ নিবেদি চরণে, আসিয়াছি যাহা হেতু তব সন্নিধানে। মৃত্যুলোকে গিয়াছিল করিতে ভ্রমণ, হেরিনু দুর্দশাগ্রস্ত মর্ত্যবাসীগণ। অন্নভাবে সবাকার জীর্ণ শীর্ণ কায়, অখাদ কুখাদ খায় ক্ষুধার জ্বালায়। জীবের দুর্দশা আর সহা নাহি যায়, বল মাঙ্গ কিবা তার হইবে উপায়। ঋষির বচন শুনি কহে কমলানি, কহি যাহা সবিশেষ শুনো মহামুনি। ধারাধামে লক্ষ্মীব্রত করহ প্রচার, নরের দুর্গতি যাবে যত দুঃখ ভার।
আর এক কথা মুনি কহিতাম পাশে, প্রচার করো তুমি গিয়া দেশে দেশে। রাশি শেষে সজ্জা ত্যাজি নর নারী শুদ্ধাচারে বসে যেন ইষ্ট দেব ধ্যানে, নারীগণ নিজ গৃহ মর্জনা করিবে। ধূপ ধুনা আদি জলি চতুর্দিকে দিবে, স্নান অন্তে যথাশক্তি করি আয়োজন, ভক্তি ভরে অর্চিবেক লক্ষ্মী নারায়ণ। এলোকাশে নারীগণ যেন নাহি রয়, অতি স্তরে আনন্দরে যেন না ফিরয়। গুরুবারে মোর পূজা করিবে সকালে, অবশ্যই মনোবাঞ্ছনা হতে হতে মিলে। গুরুবারে হয় যদি পূর্ণিমা উদিত, যেন সবে অবশ্যই করে লক্ষ্মী ব্রত। যাও ঋষি মৃত্যু ধামে করহ প্রচার, মর্ত্যবাসী ইহাইতেই হইবে উদ্ধার। শুনি ঋষি প্রণামিয়া করি চরণে, আনন্দে চলিল মৃত্যে ব্রত প্রচারণে ব্রতের প্রচার। দ্বিজ শ্রীনিবাস নামে জনেক ব্রাহ্মণ, উজ্জয়িনী ধামে তার ছিল যে ভবন। 7 পুত্র 7 বধূ লয় বাস করে, ধনে জনে ভরা গৃহে লক্ষ্মী বান্ধা ঘরে। পত্নী তার মনোরমা সতী সীমান্তিনী, দেব ত্রিজে ভক্তিমতী দিবস রজনী। প্রসাদ সমান গৃহে আতিব সুন্দর, অতিথি সৎকার সেবা হয় নিরন্তর। একদিনে নিয়তির দুর্লাধে বিধানে, ব্রহ্মামন চলিয়া গেল পরলোক ধামে। মৃত্যুকালে 7 পুত্র দিয়া গেল ভার, পতিব্রতা ভক্তিমতী পত্নীরে তাহার। কিন্তু হায় সে সংসারে ধরিল ভাঙ্গন, সতত কলহ করে দুষ্ট বধূগণ। শাশুড়ি ডাকিয়া সবে বোঝায় যতনে, কিন্তু বধূগণ তার কথা নাহি শোনে। সতত কালে কলহ করে নারী হয় মিল, ভ্রাতারাও সেই শনে তল করে তিল। অবশেষে ভ্রাতাগণ প্রথগণ হয়, দেখিয়া শাশুড়ি তাহা হায়। দুঃখিনী কান্দে একাকিনী, কমলা ত্যাজিল গৃহে কি কব বাখানি। ধনস্য যত ছিল সব নষ্ট হয়, আসি দেখা দিল সেথা যত বিঘ্নচয়। ক্রমে ক্রমে অন্নভাব আসি দেখা দিল, ক্ষুধার জ্বালায় সবে জীর্ণশীর্ণ হইল। সহিতে না পারে বৃদ্ধা দুর্ভিক্ষম ভীষণ, চলিল অরণ্যে মাঝে ত্যাজিতে জীবন। আসি বৃক্ষতলে বাসি সে বৃদ্ধা রমণী, কান্দিতে লাগিল সতী শিরে কার হনি। এই রূপে কিছুক্ষণ কাঁদিতে কাঁদিতে মনে ভাবে কিবা ফল এই জীবনেতে। এত ভাবি জয় বৃদ্ধা ত্যাজিতে জীবন, সহসা নারদ তথা দিল দর্শন। কি করো বলি ডাকে মহামুনি, পশ্চাতে চলিল বৃদ্ধা কণ্ঠস্বর শুনি। দেখিল পশ্চাতে তার মুনি একজন, তেজময় মূর্তি তার সহস্রে বদন। বৃদ্ধা কয় কিবা তুমি কহে মহাজন, কি কারণে বাধা দিলে ত্যাজিতে জীবন। দেবরষি কহিল মম শুনো পরিচয়, নারদ আমার নাম। ত্রিজ গতে কয় প্রচিচয়, শুনি বৃদ্ধা ভক্তি যুত মনে, প্রণাম করিল সতী ঋষির চরণে। বৃদ্ধারে সম্বোধিত ঋষি বলিল তখন, কেবা তুমি আত্মহত্যা করো কি কারণ। নারদের বাক্যে বৃদ্ধা কান্দিতে লাগিল, একে একে সবিস্তারে বলিতে লাগিল। কি কহিব তব পাশে ওহে মহামুনি, শুনিলে দুঃখের কথা বিদারে পরনি। আবাস আসিল মোর এই নগরেতে, ধনে ধনে পরিপূর্ণ ছিনু আনন্দিতে। স্বামী মোর ছিল প্রভু অতি জ্ঞানবন,
দেবতা ব্রাহ্মণ ভক্তে তিনি নিষ্ঠাবন, সতত করিতে সেবা দেব নারায়ণে। অতিথি আসিল গৃহে সেবিত যতনে, শতাপুত্র লয়ে মোরা করিতাম ঘর, ধর্ম পথে থাকি সদা আনন্দ আনন্দ অন্তর। একে একে 7 পুত্র বিবাহ করিল, সপ্তবধূ মতা মোর গৃহেতে আসিল। এক কন্যে 7 পুত্র আনন্দিতে রয়, সহসা হইল মোম ভাগ্যে বিপর্যয়। ভাসাইয়া সহকারে শোকের সংসারে, শোকের সাগরে। একদিন সমীমাম গেল লোকান্তরে, সমীবিনের সংসারেতে ভাঙ্গন ধরিল। প্রত্যগণ একে একে 7 পুত্র হইল, হিংসাদেশ অলক্ষীর যত সহচর। একে একে সব আসি প্রবেশিল ঘর, রুষ্ঠা হয় লক্ষ্মী দেবী ছাড়িল সংসার। ছাড় খারে গেল মোর সোনার সংসার। 7 পুত্র 7 হাড়ি হইছে এখন, বধূরা সদাই মোরে করে জ্বালাতন। আর যে সাহিতে নাহি নারী সংসার যতনা, জীবন ত্যাজিতে তাই করিছি বাসনা। ঋষি কহে শুনো সতী আমার বচন, আত্মঘাতী জন করে নরকে গমন। গৃহে ফিরে যাও মাতা, করো লক্ষ্মী ব্রত, ফিরিয়ে পাইবে তুমি শান্তিপূর্ণ মত। এ জগতে লক্ষ্মী ব্রত করে যেই জন, সকাল বাসনা তার হইবে পূরণ। নারদ বচনে বৃদ্ধা কর জোড়ে কয়, কেমনে করিব ব্রত কহে মহাশয়। শুনিয়া বৃদ্ধার কথা নারদ তখন, লক্ষ্মীর ব্রতের কথা করিল বর্ণন। গুরুবারে সন্ধ্যাকালে মিলি বমাগণে, করিবে লক্ষ্মীর ব্রত আনন্দিত মনে। পূজা স্থানে মনোরম দিয়া অল্পনা, তাহার উপরে ঘট করিবে স্থাপন। আম্র শাখা কলা ডাব যা আছে বিধান, ঘটের উপরে তাহা করিবে প্রদান। পুষ্প দ্রব্য বিল্লপত্র কিঞ্চিত চন্দন, লইয়া করিবে তুমি লক্ষ্মীর আরাধন। ফল মিষ্ট সন্ধ্যা মতো আর গুয়া পান, ভক্তি ভরে কমলারে করিব প্রদান। ধূপ দিন ধুনা দিয়ে পঞ্চ উপচারে, বিনা ঘণ্টা কাশ্যে বাদ দিয়ে পুজো কমলারে। এই মতো লক্ষ্মী পুজো করো এক মনে, কমলা অচলা রবে তোমার ভবনে। কহিলাম সার কথা যেই গৃহে ফিরো, অবশ্য তোমার দুঃখ গুছিবে অচিরে। বৃদ্ধা কহে শুনো প্রভু কি কহিব আর, লক্ষ্মী ঘট পাতেছিল গৃহেতে আমার। কলহ করিয়া মোর বধূগণ কোথায় ফেলেছে খুঁজে না পাই এখন। অতএব মোর দুঃখ না গুছিবে আর, ত্যাজীব জীবন তাই করিয়াছি সার। অকস্মাৎ দেখে বৃদ্ধা বিস্মত হইয়া, স্বর্গ হতে এক নারী আসিতে নামিয়া। জগৎ বঞ্চিতা দেবী কমল ভূষণা, কমল উপরে বসি কমল আসনা। ধীরে ধীরে সেই মূর্তি আসি দণ্ডাইল, দেবর্ষি নারদ আর বৃদ্ধা যথা ছিল। বৃদ্ধারে কহেন লক্ষ্মী মধুর বচনে, গৃহে ফিরে যাও সতী আনন্দিত মনে। ফেলিয়াছে লক্ষ্মীর ঘট দুঃখ কিবা তয়, পুনরায় পাতি ঘট স্থাপিবে আমায়। প্রতি উরুবারে তুমি লয় বধূগণ, অবশ্যই করিবে তুমি আমার অর্চন। ইতাই তোমার যত দুঃখ দূরে যাবে, পুনরায় পূর্বমত শান্তি ফিরে পাবে। গুটি কত তথা বলি মনেতে, রাখিবে ভুলেও যে কাজগুলিন কভু না করিবে। জঞ্জাল রেখো না কভু অঙ্গিনা মাঝারে, বিনা আচ্ছাদিত অন্ন করো না আহার। বাসি কাপড়েতে কভু হেসেলে না যাবে, ঘরের বাসন পাত্র গুছাই রাখিবে। তণ্ডল কখনো সতী রেখো না ছুড়ায়,
তাণ্ডুল কখনো সত্যি রেখো না ছুড়ায়, তাণ্ডুলের সাথে আমি রহি যে জড়ায়। বলিলাম যাহা মনে রাখো সাবধানে, সুখে থাকো লয় পুত্র আর বধূগণে। কৃপা করি পদালয়া এতেক কহিল, গল্পস্ত্র দিয়া বৃদ্ধা প্রণাম করিল। অন্তর্ধারণ করে লক্ষ্মী নারদে লইয়া, গৃহে ফিরে যায় বৃদ্ধা আনন্দিত হইয়া। অথাপার বধূগণে ডাকিয়া আনিল, একে একে সব কথা তাদের বলিল। গুরুবার দিন দেখি অতি শুদ্ধ মনে, করিল লক্ষ্মীর ব্রত লয় বধূগণে। লক্ষ্মীর কৃপায় তার সুদিন আসিল, 7 ভাই এক হয়, দুঃখ দূরে গেল, দারিদ্রতা দূরে গেল, দুঃখ নাহি আর, ধনে জনে পরিপূর্ণ হইল আগার। বিধিমতে করি বৃদ্ধা লক্ষ্মীর অর্চন, দেহে অন্তে ব্যাকুণ্ঠতে করিল গমন। এই রূপে মৃত্যুলোকে হইল প্রচার, সকাল ব্রতের মধ্যে লক্ষ্মী ব্রত সার। লক্ষ্মী ব্রত করে যেই প্রতি গুরুবারে, অভাব রহে না কিছু তাদের সংসারে। পূজা শেষে এওগণ প্রণাম করিবে, ভক্তি ভরে সবে মিলি পাঁচালি শুনিবে। লক্ষ্মীর পাঁচালি নিত্যে যে করে পাঠন, ধন ধান্যে পূর্ণ হয় তাহার ভবন। যত্ন করি এই গ্রন্থ গৃহেতে রাখিলে, রোগ শোক দুঃখ তাপ সব জয় চলে। লক্ষ্মীর ব্রতের কথা হইল সমাপন, শঙ্খধ্বনি উলুধ্বনি কর বামগণ। শ্রী শ্রী লক্ষ্মীর ব্রত কথা। মধুর বেশি মধু খায় না।